বাবা এইসব বেলুন নিয়ে খেলতে ভালো লাগে না। স্কুলের বন্ধুদের কাছে কত সুন্দর সুন্দর খেলনা ও টুপি, আর আমার কাছে টুপিও নেই একটা। বন্ধুরা কি যে বলি, তোমরা আর কেউ ভিডিওতে লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তাই মেয়েকে টুপি কিনে দেওয়ার মতো টাকাও নেই। শুধু নিজের ট্যালেন্ট দিয়ে বেলুন দিয়ে টুপি বানাচ্ছি। কেমন টুপি বানাবো তা দেখার আগে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরের ভিডিওতে কি বানাবো তা কমেন্ট করে জানিও। এই তো টুপি তৈরি কমপ্লিট।